নমস্কার। নমস্কার। আজকে আবার চলে এলাম অনেক দিন পরে আপনাদের সামনে আমার গিন্নির সঙ্গে বসে খাওয়া দাওয়া করতে। তবে আজকে দেখতে পাচ্ছেন আপনাদের বৌদি পুরো চেঞ্জেস, একদম চেঞ্জেসটা অনেকদিন কি? আগেই এটা আমার দরকার ছিল, কিন্তু আর মানে দেখানো চেঞ্জেসটা হয়নি বলে আর পড়াও হয়নি। যাই হোক, চেঞ্জেসটা কি? ওটা হচ্ছে চশমা। সেটাই। বৌদির চোখের একটা সামান্য মানে প্রবলেম ছিল, সেটা অনেকদিন আগে দরকার ছিল, কিন্তু ইদানিং ডাক্তার দেখিয়ে বৌদি একটা চশমা ব্যবস্থা করে নিয়েছে। খুবই পাওয়ার। খুব পাওয়ারফুল চশমাটা। আর এই চশমাটা পরে আপনাদের বৌদিকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন কিন্তু। ঠিক আছে। আর আজকে চশমা পরে বৌদি সব কিছু রান্না করেছে কিন্তু। বাবা কি অসুবিধে যে হচ্ছিল, মনে হয় প্রথম একটু অসুবিধা হয়। লাগছে। তো কি করেছো বলো আজকে? আজকে বেশি কিছু করিনি। আজকে হচ্ছে এই যে মটর শাক, কচি মটর শাক, তো এর আগেও খেয়েছি অনেক রকম ভাবে। তো এটা আজকে চচ্চড়ি করেছি আলু বেগুন দিয়ে, আর সর্ষে ফুলের বড়া করেছি, কাঁচা টমেটম দিয়ে ডাল করেছি, মুসুর ডাল। এটা একটু শিম দিয়েছি। আর আছে এখানে আট ট্যাংরা, না আট ট্যাংরা আট ট্যাংরা কারি করেছি ধনে পাতা দিয়ে। আট ট্যাংরা মাছ মাছ কারি। আর এটা আর হচ্ছে চিকেন, মানে ওই ঝোল। চিকেন মানে আলু দিয়ে পাতলা ঝোল ঝোল। ঝোল। ব্যাস এই আজকে আমার দুপুরের ব্যবস্থা। হ্যাঁ। তো প্রথমে কি দিয়ে খাবো? শাক দিয়ে শাক দিয়ে খাই তাহলে। চলো খাওয়া দাওয়া শুরু করি। তো তুমি তো এতদিন পুরো চশমা ছাড়া খাওয়া দাওয়া করেছো, চশমা পরে যে খাওয়া দাওয়া করছো কেমন লাগছে সেটা অবশ্যই বলো কিন্তু। যে কি লাগছে আমি জানি। নতুন নতুন যে কি অসুবিধা হচ্ছে, মনে হচ্ছে যেন আমার চশমা খুলেই সব কিছু ভালো লাগবে। আর চশমা চোখে পড়ে ভীষণ অস্বস্তি বোধ হচ্ছে, খুব একটু হবে, প্রথম পড়ছো তো এটা অসুবিধা হবে। হচ্ছে। তবে ব্যবহার করতে করতে বা ঠিক হয়ে যাবে আবার। শাকটা কি করছিস গো? তুমি খাওয়া হয়ে গেছে তোমার? শাকটা কচি আছে। শাকটার মধ্যে আলু আর বেগুন দিয়েছো না? ভালো লাগছে। শাকটা খেয়ে মন ভরে গেল একদম। ডাটাগুলো করছি।
হয়ে গেল শাক দিয়ে খাবার। এবার খাবার ডাল দিয়ে আর বড়া দিয়ে। কাঁচা টমেটো ডাল, ও অসাধারণ। এবার হচ্ছে সর্ষে ফুলের বড়া। ঠান্ডা হয়ে গেল ভাজতে ভাজতে। ভালো হয়েছে, কিন্তু নুনটা কম দিয়ে দাও। ঠিক আছে, নুন কম হোক ঠিক আছে, কিন্তু বেশি হলে ভালো লাগে না খেতে। ডালটা দিয়ে এই বড়া দিয়ে খুব ভালো লাগছে খেতে। চিটকুটে রাখছে না? সর্ষে ফুল তো একটু করে লাগবেই তো। একটা জিনিস হয় তোমার, ওই হেনচা শাকের বড়া বা হেনচা শাকের বড়া খাবে, সেটাও তিতকুড়ো লাগে। মিঠি শাক সেও তিতকুড়ো লাগে। মিঠি শাকের বড়া তোমাকে খাওয়াবে একদিন, দেখবে। ডিমের শাকের বড়া সেও তিতকুড়ো লাগে। তেতো জিনিসটা খাওয়া ভালো। দুটো মাছ দাও, তুমি নাও, তারপর আমাকে দাও। এই আট ট্যাংরা মাছ, সামুদ্রিক মাছ, এর স্বাদ অসাধারণ। দেখি আট ট্যাংরা। ভালো হয়েছে। এরকম ঠুকে যাও, ঠুকে যাও, ঠুকে যাও। যাও। মাথা দেবো? তুমি লেজা নাও, আমাকে মাথা দাও। তুমি মাথা খেতে পারবে না, মাথা অনেক শক্ত। ভাত দিয়ে মেখে নাও।
আর ট্যাংরা মাছটা খুব ভালো লাগে খেতে। মিষ্টি আছে। এই যে তোমরা মিষ্টি ভাবটা তুমি বলো, প্রায় মাছে মিষ্টি আছে, মিষ্টি আছে, মিষ্টিটা কি করে বোঝো বলবো? না মাছ খেলে মানে কি মিষ্টি মিষ্টি লাগে নাকি? মিষ্টি মিষ্টি না, মাছ খেলে বোঝা যায় কোনো মাছ পানসা লাগবে, কোনো মাছ নোনতা লাগবে। আমি তো কিছু বুঝি না। আমি যে মাছ ভালো, যে মাছটা আমার প্রিয় সেটা ভালো লাগে আমার মুখে আমার, কিন্তু ওই মিষ্টি বলো, মিষ্টিটাই বুঝতে পারি না কীরকম মিষ্টি। বুঝবে না। টেস্টি মাছ। তো আমার আট ট্যাংরার ঝাল দিয়ে তো খাওয়া হয়ে গেল কারি দিয়ে, ও এখনো খাচ্ছে। তা আমি দেখি চিকেন দিয়ে খাই। চিকন চিকেন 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 না চিকেন, যাই হোক ওই একই হলো, ভুল তো হতেই পারে। এইটা নিলাম, আলু মিঠে, মিটে নিয়েছি। মেরে নিয়েছো? খেয়ে বলো মাংসটা কেমন হলো, তুমি নিজে করছো তো। আমি নিজে করেছি সেটা আমি কেন বলবো, তুমি বলবে। তুমি করলে যেমন আমি বলি। দুটো ভাত দাও। তো করে দেবো, দাও। ওকে। ব্যাস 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 ব্যাস, ঠিক আছে। দি আচ্ছা তুমি খাও, তুমি খাও, আমি দিচ্ছি তো। তো আমার গিন্নি খাওয়া দাওয়া হয়ে গেছে, ও একটু তাড়াতাড়ি উঠে গেল, কারণ হচ্ছে যে ও একটু তাড়া আছে, ও যাবে, কোথায় যাবে বললো যেন। তো ও তাড়াতাড়ি খেয়েতে উঠে পড়েছে, উঠে পড়ে ঘরে একটু ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে নিয়ে বেরোবে, কোথাও তাড়া আছে নিশ্চয়ই। তো যাই হোক, আমাকে মাংসটা ঢেলে দিয়ে গেছে, বাদ বাকি সব কিছু থালা বাসন সব নিয়ে চলে গেছে। আমি খাই এটাকে, মাংসটাকে। মাংসটা অসম হয়েছে। সবটাই নিয়ে নিলাম আজকে। প্রত্যেকবার মাংস থেকে যায়, তবে আজকে মাংসটা সবটাই নিয়ে নিলাম।
তো এই যেটু দেখতে পাচ্ছেন একটু ভাত আমি রেখে দিলাম আমার যে টমি আছে ওর জন্য, যে ও আগে খেয়ে নিয়েছে অলরেডি। ওকে মাংস দিয়ে ভাত দিয়ে মেখে দেওয়া আছে, খাওয়া হয়ে গেছে। তবুও আমার থেকে আমি একটু দিই সামান্য একটু। আজকে খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, খুব সুন্দর। শুধু সুন্দর আছে বলে আমাদের নিত্যদিনের খাবার খুব সুন্দরই হয়। তো আজকে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, খুব ভালো খাওয়া দাওয়া করলাম। তো আমার গিন্নি আগে খাওয়া দাওয়া করে চলে গেছে বলেছি। তো আজকের আমাদের এই একদম খুব সুন্দর খাবার দাবার। এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, যদি সম্ভব হয় শেয়ার করবেন। তো আজ আসি, আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার।